ইকো উরবান ভিলেজ, একটা গ্রামীণ পার্ক এবং খুব সুন্দর একটি পিকনিক স্পট হিসাবেও পরিচিত। এছাড়া ট্রাইবালদের একটা মিউজিয়াম আছে ভেতরে, দেখবো সেটা আমরা। 10 টাকা করে এন্ট্রি ফি, এখান থেকে টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শ্রাবণীর বার্থডে উপলক্ষে আজ আমাদের সারাদিনের প্রোগ্রাম ছিল নিউ টাউনে বেশ কিছু নতুন ও পুরনো জায়গা ভিজিট করা। তাই সকাল 12টার মধ্যে আমরা আমাদের গন্তব্য পৌঁছানোর জন্য বাড়ি থেকে বেরিয়ে সোদপুর থেকে আমরা বিশ্ববাংলা সরণি হয়ে ইকো পার্কের 1 নম্বর গেটের পাশ দিয়ে চলে গেলাম ধামসা ট্রাইবাল কিচেনে। সেখানে আজকে দুপুরে লাঞ্চটা প্রথমে সেরে নিয়ে বেশ কিছুক্ষণ ধামসার আশেপাশে ঘুরে দেখলাম। বেশ সুন্দর এই ট্রাইবাল রেস্টুরেন্টটি। আমরা 2 বছর আগেও এখানে এসেছিলাম। এই ট্রাইবাল কিচেনের উপর আমার আলাদা একটি ভিডিও আছে, যার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে রাখলাম, যদি মনে করেন দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে বলে রাখি, ধামসা থেকে মাত্র 1 কিলোমিটার দূরে ইকো পার্কে 6 নম্বর গেটের কাছে অবস্থিত নিউ টাউন জু বা হরিণালয় জু। আপনারা এখানেও ভিজিট করতে পারেন। আলিপুর জু এর মতন সুবিশাল না হলেও ছোটর মধ্যে এই জুটি অসাধারণ। তবে আজকে আমরা এই জুতে প্রবেশ করব না, কারণ বেশ কিছুদিন আগেই আমরা এই জুতে ভিজিট করেছিলাম। তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে রাখলাম, যদি মনে করেন সেটা দেখে নিতে পারেন। ধামসা থেকে বেরিয়ে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত খুব সুন্দর শ্রীরাম মন্দির। বাইকে সময় লাগলো 5 মিনিটের মতো। সেখানে ঘন্টাখানিক সময় কাটালাম। শ্রীরাম মন্দিরের উপরে আমার চ্যানেলে একটি আলাদা ভিডিও করা আছে, যার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে রাখলাম, যদি মনে হয় দেখে নিতে পারেন। শ্রীরাম মন্দির থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত খুব সুন্দর গ্রামীণ পার্ক, যার নাম ইকো উরবান ভিলেজ। বাইকে যেতে সময় লাগলো 10 মিনিটের মতো। আর আপনারা যদি ইকো পার্কের সাথে এই পার্ক ভিজিট করতে চান, তাহলে আপনাদের সুবিধার্থে বলে দিই, ইকো পার্কের গেট নম্বর 4 থেকে মাত্র 6 কিলোমিটার দূরে অবস্থিত, যেতে সময় লাগবে 12 মিনিটের মতো। এবং আপনারা যদি ডিরেক্ট এই পার্কে চলে আসতে চান, তাহলে বিশ্ববাংলা সরণির ওপরে আউল স্ট্যাচু সিগন্যাল মোড় থেকে মাত্র 2.5 কিলোমিটার ভেতরে অবস্থিত, যেতে সময় লাগবে 5 মিনিটের মতো। সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এই পার্ক খোলা থাকে। 5:30টায় কাউন্টার বন্ধ হয়ে যায়। সোমবার দিনকে সম্পূর্ণ বন্ধ। মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে, জনপ্রতি 10 টাকা। আর বাইরে পার্কিং করা আছে, রাস্তার ওপরে পার্কিং আছে। বাইক পার্কিং এর জন্য 20 টাকা এবং বাস বা 4 চাকা গাড়ির জন্য 50 টাকা করে নেওয়া হয়। প্রচুর কাক এখানে, আমাদের ওখানে তো কাকই দেখতে পাওয়া যায় না। চলুন তাহলে পার্কে প্রবেশ করা যাক। পার্কের টিকিট মূল্য মাত্র 10 টাকা জনপ্রতি এবং 3 বছর ঊর্ধ্বে বাচ্চাদের পুরো টিকিট লাগবে। পার্কের ভিতরে প্রবেশ করার আগে বাইরের কিছু নিয়মাবলীর ওপরে নজর রাখি। মূলত এই ইকো আরবান পার্কটি খুব সুন্দর পিকনিক স্পট হিসাবেও পরিচিত। শহরের পরিবেশের মধ্যে একটি গ্রাম, যা পর্যটকদের কাছে গ্রামীণ আনন্দের স্বাদ প্রদান করে। এই পার্কটি শহরের জীবনের কোলাহলের মধ্যে তাজা বাতাসের ঝলক। পার্কের ভিতরে প্লাস্টিক বর্জন ও বাইরের খাবার নিয়ে ভেতরে প্রবেশ করা একদমই যাবে না। ইকো আরবান পার্কটি হলো মূলত পিকনিক স্পট। এখানে পিকনিক করবার জন্য আপনাদের স্পট ভাড়া পাওয়া যায়। 50 জন লোকের 5,000 টাকা করে ভাড়া পড়ে। এছাড়া পার্কের ভিতরে আপনারা নিজের সাইকেল নিয়েও ঘুরে দেখতে পারেন, তার জন্য 20 টাকা চার্জ লাগে। পার্কের ভিতরে বোটিং এর ব্যবস্থা রয়েছে, 30 মিনিট করে 50 টাকা। এছাড়া রয়েছে বাইনোকুলারের ব্যবস্থা, যা দিয়ে আপনারা পাখিদের ওয়াচ করতে পারবেন। গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। এই দিকটা হচ্ছে উরবান গার্ডেন, আর ভেতরে একটা ট্রাইবাল মিউজিয়াম আছে। এটা হচ্ছে ট্রাইবাল মিউজিয়াম, দেখবো আমরা। আর এইদিকে আছে পার্কটা, খুব একটা বড় না। 23 একর জলাশয় সংলগ্ন প্রাকৃতিক গাছপালা এবং 3 একর জমির ওপর নির্মিত ইকো আরবান ভিলেজটি নিউ টাউন ইকো পার্কের কাছাকাছি একটি নিখুঁত পিকনিক স্পট। শীতকালে নতুন কোনো পিকনিক স্পট চাইলে আপনারা এই পার্কে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে পার্কের নাম্বারটা দিয়ে রাখবো। এই পার্কের পিকনিকের অভিজ্ঞতা পিকনিকারদের স্বর্গ হিসাবে রয়ে গেছে। এই পার্কটি ওপেন হয় 2014 সালের ডিসেম্বর মাসে। পিকনিকের জন্য 2টি এলাকা সংরক্ষিত আছে। সেখানে আপনাদের জন্য আলাদা রান্নাঘর এবং খাওয়ার জোনও রয়েছে। রয়েছে 2টি বিশ্রাম কক্ষ। এছাড়া শিশুদের ব্যস্ত ও বিনোদনের জন্য রয়েছে খেলার মাঠ। সেখানে রয়েছে দোলনা ও স্লিপ। রয়েছে সবুজে ঘেরা রাস্তা ধরে গ্রামীণ পথে হেঁটে বেড়ানোর আনন্দ। রয়েছে লেকে ঘুরে বেড়ানোর জন্য প্যাডেল বোটের সুব্যবস্থা। ইকো আরবান ভিলেজের সীমানার কাছে 23 একর জায়গা জুড়ে অবস্থিত জলরাশিটি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি থেকে অন্তত 17 ধরনের পরিযায়ী পাখি আকর্ষণ করে।
করে, তাই জায়গাটি পাখি পর্যটকদের কাছে অনেক বেশি প্রিয় করে তোলে। পাখি দেখবার জন্য দর্শকদের উৎসাহিত করবার জন্য বাইনোকুলারের ভাড়া পাওয়া যায়, যার মূল্য 20 টাকা। এই পার্কে কঠোরভাবে প্লাস্টিক মুক্ত এবং শব্দমুক্ত করা হয়েছে, যাতে পরিবেশের বিপন্ন না হয় তা নিশ্চিত করে। ইকো আরবান ভিলেজে পূর্ব পশ্চিম পিকনিক স্পটে শান্তিনিকেতনে কালো বাড়ির আদলে 2টি অ্যাড জোন রয়েছে, যা খুব সুন্দর ভাস্কর্যশিল্প দ্বারা সজ্জিত করা হয়। পার্কের মাঝখানে একটি সুন্দর আখড়া বা বৃত্তকর মিলনস্থল রয়েছে, যা ঢালু খড়ের ছাদ ধানের খড় দিয়ে তৈরি এবং এর খোলা দিকও রয়েছে। কাঠের এই কারিগরি অসাধারণ। এটি সাধারণত গ্রামীণ কাঠামো বা পশ্চিমবঙ্গে পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় দেখতে পাওয়া যায়। সময়ের সাথে সাথে এই স্থানটি আড্ডা স্থানও হয়ে ওঠে। ইকো আরবান ভিলেজের ভিতরে রয়েছে ট্রাইবাল মিউজিয়াম। এই মিউজিয়ামে ভেতরে আপনারা দেখতে পারবেন আদিবাসীদের জীবনযাত্রা ও সংস্কৃতি, তা খুব সুন্দরভাবে তুলে ধরেছে। ভিতরে প্রবেশ করবার জন্য আলাদা কোনো প্রবেশ মূল্য লাগে না। ট্রাইবালদের জীবন কাহিনী মিউজিয়ামটা। এই যে সেই ধামসা মাদক, যেটা বড় করে ধামসা রেস্টুরেন্টে করা রয়েছে। এক এক করে ধাপ এগিয়ে দোতায় চলে আসলাম। এন্ট্রি ফি 10 টাকা। ওই প্রবেশ মূল্যের সাথে এটার জন্য আলাদা কোনো এন্ট্রি ফি লাগে না। আদিবাসীরা বা সাঁওতালরা কীভাবে তাদের জীবনযাপন করতেন তার সেই মিউজিয়াম, তাদের কালচার, তাদের সংস্কৃতি, সেগুলি তুলে ধরা হয়েছে এই মিউজিয়ামের মধ্যে। পার্কের শেষ প্রান্তে রয়েছে ওপেন এয়ার জিম। ইকো আরবান ভিলেজের ফিটনেস উৎসাহিতের জন্য এটি একটি বিশেষ আকর্ষণ করে তোলে। এখানে একটি রঙিন ওপেন এয়ার জিম রয়েছে। জিমে বিভিন্ন ধরনের ব্যায়াম করার সরঞ্জাম রয়েছে, যা সকলের জন্য বিনামূল্য। আরও সেগুলি চড়ার চেষ্টা করছে, কিন্তু পা পাচ্ছে না। তুমি করো উঠে। বাবি সরবি, বাবি হ্যাঁ হ্যাঁ দোল খাচ্ছে, আওয়াজে ওয়াকিং করছে, খুব সুন্দর লাগছে। ভালো, খুব সুন্দর লাগছে। দারুণ আরাম। 10 টাকা টিকিট কেটে এত সুন্দর অভিজ্ঞতা। এটা ছোটদের মনে হয়, এটা সুন্দর ব্যায়াম করার জায়গায় পার্কটার মধ্যে রয়েছে। আপনারা এসে মিনিট 10-15 ব্যায়াম করে নিতে পারেন, শরীরটা ভালো থাকবে। ঠিক আছে, আর ঢোকা হলো এই পাটা ঢোকা, ওই পাটা এরকম ফের রাখ, করে এখানে হাত দে, করে কর, হ্যাঁ ওঠ, নাম। দেখতে আরও শিখে গেছে ব্যায়াম। আরও ব্যায়াম করছে পার্কে এসে। ব্যায়াম করে দেখাও। পা তোলো, পা তোলো, পা তোলো, পা গোটা। হ্যাঁ বাহ, এই পার্কে রোজ সকালবেলা চলে আসবো, এসে ঘন্টাখানেক ব্যায়াম করে যাবো। ব্যায়াম করার জন্য খুব ভালো পার্ক, খুব সুন্দর ব্যায়াম করা যাবে। আর জিমে যাওয়ার দরকার নেই, 10 টাকা করে টিকিট কেটে চলে আসুন এখানে, সকালবেলা এক্সারসাইজ করে যান। মার্শাল হয়ে যাচ্ছে। পায়ের ব্যায়াম, এই ব্যায়াম করলে পায়ের থায়ে জোর বাড়ে। আসুন একটু ব্যায়াম করা যাক। আরুষ ব্যায়াম শিখে গেছে আমার দেখা দেখি, ওর এখন করতে বেশ ভালোই লাগছে, শুধু হাত পাচ্ছে না। হ্যাঁ তবে মান দিকে দেখা, ব্যায়াম শিখে গেছে আরুষ এখানে এসে। আর নিচে কিন্তু সব এগুলো শোলা টাইপের না, বলো যে পড়লেও লাগবে না।
সূর্যাস্ত যাওয়ার আগে আমরা ইকো আরবান ভিলেজ থেকে বেরিয়ে সেখান থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত নিউ টাউন কফি হাউসে সন্ধ্যাবেলাটা কাটাবো বলে চলে গেলাম। বাইকে সময় লাগলো 10 মিনিটের মতো। আমার পরের ভিডিওতে নিউ টাউন কফি হাউসের ব্যাপারে আপনাদের জানাবো। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।